আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, দিস সাইফুর রহমান আজিম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্লগ। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ, আর সেই ব্লগটা হচ্ছে আজকের ব্লগে আমি একটা এক্সপেরিমেন্ট করব। আর সেই এক্সপেরিমেন্টটা হচ্ছে এখন আপনারা আমাকে যেই ক্যামেরায় দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ হচ্ছে GoPro Hero 11-এ। এবং GoPro Hero 11 দিয়ে আসলে যদি কোনো মাইক্রোফোন আমি ইউজ না করি তাহলে আমার এরকম ব্লগিং আসলে কেমন হয়, সেটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে, ইনডোর এবং আউটডোর সবগুলোই আপনাদেরকে ইনশাল্লাহ আমি শোনানোর চেষ্টা করব। এখন আপনারা শুনতেই পাচ্ছেন আমার মাইক্রোফোনের সাউন্ড। এখন আমি কথা খুবই আস্তে বলছি, কেননা এখন আমি আমার অ্যাপার্টমেন্টের ভেতরে আছি। আমি যখন একটু বাইরে যাব তখন আমাকে একটু জোরে কথা বলতে হবে। আই হোপ যে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু আসলে ইন জেনারেল ডিসকাশন করব আজকের ব্লগে। যেহেতু আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার, আমার আরও একটি ব্লগিং ডেট, এবং সেই ডেটে আমাকে একটা ব্লগ পাবলিশ করতে হবে। সেজন্য ভাবলাম যে একটা ইন্টারেস্টিং এবং সেই সাথে এক্সপেরিমেন্টাল একটা ব্লগ করা যাক। এতে করে আমিও বুঝতে পারবো যে শুধুমাত্র GoPro Hero 11 দিয়ে যদি আমি কোনো কিছু ব্যবহার না করি তারপরেও আমার ব্লগ কেমন হয়। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি কোনো স্ট্যান্ড নেইনি এবং ট্রাইপড নেইনি, কোনো কিছুই নেইনি। আপনারা শুধু ক্যামেরাটা দেখতে পাচ্ছেন হাতে নিয়েছি, ঠিক আছে? জাস্ট এটা নিয়ে এখন আজকে আমি ব্লগ করতে করতে যাচ্ছি ইউনিভার্সিটিতে ক্লাস আছে 2টা থেকে, ঠিক আছে? তো এখন অলমোস্ট 1টার কাছাকাছি বাজে, আমি রওনা হয়ে যাব। তারপর ইনশাল্লাহ ক্লাসে জয়েন করার চেষ্টা করবো যথাসময়। ওকে, তো হিরো 11 দিয়ে শুধু বডিটা যদি আপনার কাছে থাকে সেটা দিয়ে ভ্লগিং করাটা অনেক বেশি ইজিয়ার। কারণ হচ্ছে আপনার কোনো স্ট্যান্ড থাকতে হবে না, কোনো মাইক্রোফোন, কোনো কিছু অ্যাটাচ করতে হবে না। কিন্তু একটু রিস্ক থেকেই যায়। সেই রিস্কটা হচ্ছে এখন কিন্তু ক্যামেরাটা হচ্ছে একদম আমার হাতে, এটাকে মানে স্ট্যাবল করার মতো কোনো কিছু নাই। তার মানে হচ্ছে আমার হাত থেকে পড়ে গেলেই এটা একটু স্ক্র্যাচ পড়তে পারে, যদিও এটা খুবই মানে গ্রিপ একটা জিনিস, সহজে হাত থেকে পড়ার মতো না। এবং পড়ে গেলেও যে আপনার খুব বেশি একটা ক্ষতি হবে তেমন কিছু না, কারণ খুবই মজবুতভাবে বানানো GoPro Hero 11 এবং GoProর সবগুলো মডেলই, ঠিক আছে? সো এখন আমি আমার বাসার এরিয়া থেকে অনেক দূরে চলে এসেছি, সুতরাং এখন শুটিং করলেও কোনো সমস্যা হবে না। বাসার পাশে একবার শ্যুট করে আমি প্রচুর পরিমাণে আমার শিক্ষা হয়ে গেছিলো, ঠিক আছে? মানে আমার বাসার ঠিকানা ভিডিওতে দেখা যাচ্ছিল, তারপরে সেই ঠিকানায় আমার 2-3 জন ভাই যারা আমাকে সবসময় ফলো করে, আমার ভিডিওগুলো যারা সবসময় দেখে, তারা চলে এসেছিল। সেই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি অবশ্য, এবং এসে আমার বাসার সামনে প্রচুর আমার সাথে দেখা করার জন্য আমাদের বাসার জানি কেয়ারটেকার থাকে, তারপরে দারোয়ান থাকে, ওদেরকে রিকোয়েস্ট করলো। তো 1-2 জনের সাথে আমি দেখা করেছিলাম, কিন্তু আরও কয়েকজন এসেছিল, পরবর্তীতে আমি তাদের সাথে দেখা করিনি, কারণ আমার ব্যক্তিগত যেই লাইফ স্টাইল আছে সেটা আসলে অথবা মানে বিঘ্ন হতে পারে, সেজন্য আমি সেটা করিনি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা আমি করব, খুব শীঘ্রই আমি একটা মিট অ্যান্ড গ্রিট করব। কিন্তু আপনারা যদি কেউ কখনো এরকম করেন তাহলে আসলে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের জন্য সব কিছু চালিয়ে যাওয়াটা অনেক বেশি মুশকিল হয়ে যেতে পারে। তো এই হচ্ছে বিষয়। আমি এখন আপনারা বুঝতেই পারছেন যে হাতির ঝিলে আছি। ওকে, এখন আমি ওয়াইড অ্যাঙ্গেলে চলে এসেছি, অ্যাক্টিভিটি মুড যেটাকে বলা হয়। তো যেটা বলছিলাম যে এটার সাথে যদি আপনি সেটআপ ব্যবহার না করেন তাহলে এই ক্যামেরার দাম খুবই কম, কিন্তু যদি ফুল সেটআপ ব্যবহার করেন তাহলে অনেক টাকা আপনাকে পে করতে হবে।
কারণ হচ্ছে আমি যতটুকু জানি গোপ্রোর যেই হিরো 11 ক্যামেরাটা আছে বা গোপ্রোর যে অন্যান্য ক্যামেরাগুলো আছে, সেই ক্যামেরাগুলোর সাথে যে অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে সেই অ্যাক্সেসরিজগুলো কিন্তু মোর দেন 42, মানে আমি যতটুকু জানি আপনার হচ্ছে 42টারও বেশি অ্যাক্সেসরিজ এক্সট্রা কিনতে পাওয়া যায়, ঠিক আছে? সুতরাং এই এক্সট্রা অ্যাক্সেসরিজ যদি আপনি কিনতে না চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা অ্যাভয়েড করতে হবে। আর যদি এক্সট্রা অ্যাক্সেসরিজ আসলে সবসময় কিন্তু আপনার লাগবে না, আপনি যদি আপনার নিজের থেকে এক্সট্রা অ্যাক্সেসরিজ ব্যবহার করতে চান তখন আপনার লাগবে, এছাড়া কিন্তু আপনার এটা প্রয়োজন পড়বে না। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। খাইতে পারে। আমি কারণ বাজার চলে এসেছি অলরেডি। এখন এখান থেকে আমি সোনারগাঁ হোটেলের সামনে আছি, আমার বাম পাশেই সোনারগাঁ হোটেল। তো সোনারগাঁ হোটেল এই পাশে, আর ওই পাশে হচ্ছে আপনার পান্থপথের রাস্তা শুরু, এই পাশে কারণ বাজার, ঠিক আছে? তো এখন ওই পাশে গিয়ে আমি ইনশাআল্লাহ একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপরে আমার ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো ক্লাসের আর বেশি সময় বাকি নেই, আর দেরি করা যাবে না। সিগন্যাল ছেড়ে দিয়েছে, সিগন্যালে পড়ে গেলাম। কলাবাগান যাবেন? কলাবাগান ওভারব্রিজের নিচে কত? 60 টাকা। 50। কলাবাগান যাবেন? ওভারব্রিজের নিচে কত? 60 টাকা। 50। কলাবাগান কাকা, কোন জায়গায়? ওভারব্রিজের নিচে। ওভারব্রিজের নিচে চলো কত? 80 টাকা। 50 টাকা। কলাবাগান ওভারব্রিজ। না উড়েন। কত? 60 টাকা। 50। আইন উড়েন। আমি কি খ্যাপটা ছাড়ে দিছি? আপনি বলেন তো, আপনার ছাড়ে দিছি আমি? আমি তো এই জন্য আপনার সাথে কথা বলছি। রিক্সা পেয়ে গেছি, এখন জাস্ট ভার্সিটিতে যাব। কত সময় আছে দেখে নিই একটু। 1:40 বাজে অলরেডি, আরো 20 মিনিট আছে ক্লাসে।
সো ইন টাইমে চলে এসেছি ইউনিভার্সিটিতে। এখন একদম এক্স্যাক্ট 2টা বাজে, 2টা এখনো বাজেনি, হয়তো 2-1 মিনিট বাকি আছে। যাই ক্লাসে জয়েন করি। মানে নাম্বারটা কেন আমাদেরও তো ক্লাস নাই, এর লেগে তো শনিবার আলু পটল, আলু পটল, লেবু, কিন্তু ভিডিওতে লেবু। সো একটা ক্লাসের ফাঁকে এখানে এসে দাঁড়িয়ে আছি, ব্যাচমেটদের সাথে একটু কথা বলছি। নো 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 নো, এরা কেউ ব্যাচমেট না, এরা কারা? ও এরা আমার সিনিয়র, জুনিয়র জুনিয়র, এই যে জুনিয়র। এরা হচ্ছে জুনিয়র। বাসা থেকে তো এখন আরেকটা ক্লাস শুরু হবে, 15 মিনিটের একটা গ্যাপ আছে। গ্যাপের মধ্যে স্যার অলরেডি চলে এসেছে। যাই হেই, কই স্যার আসছে? পয়সা রোববারই করলাম, স্যার তো দিবে, সমস্যা না, স্যার তো দিবে। না, আমি ঠিকঠাক ডিস্টেন্সে। আমরা সময় নেই। আমার পায়ে একটা রশি বেঁধে দিতে, তুমি গ্যারান্টি দিতে পারো যে আমি রশিটা ধরতে পারবো? আমি করবো না, তাহলে আমি লাভ দিতে পারবো। বৃষ্টি চলে এসেছে, কিভাবে যাব বাসায় আল্লাহই ভালো জানে। দেখি, আজকে আবার ছাতাও আনিনি, ক্লাস শেষ হয়ে গেছে, কিন্তু বাসায় তো যেতেই হবে। বাসায় যাওয়ার পর আবার রাতে শ্যুট করতে হবে। আজকে ভিডিও পাবলিশ ডে সাইফুর রহমান আজিম চ্যানেলের এবং ফেসবুক পেজের, কিন্তু গতকালকে সারাদিন ব্যস্ততা ছিল, প্রচুর ব্যস্ততা ছিল, যার কারণে ভিডিও শ্যুট করতেও পারিনি, ভিডিও প্রোডাকশনও করতে পারিনি। আজকে গিয়ে শ্যুট করতে হবে, তারপরে অল্প এডিটিং করে ছেড়ে দিব আর কি। সো এই হচ্ছে আসলে GoPro Hero 11 উইদাউট মাইক্রোফোন। আপনারা একদম ইনবিল্ট যেই বডিতে যেই মাইক্রোফোনটা আছে সেটার সাউন্ড কোয়ালিটি। তো বাসায় যেতে যেতে এই বৃষ্টির মধ্যে আর ভিডিও করব না, যদিও GoPro হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, কিন্তু আমি আনকমফোর্ট ফিল করব বৃষ্টির মধ্যে ভিডিও শ্যুট করা, কারণ ভিজে যেতে হবে, আমাকেও অনেক বুঝে বুঝে যেতে হবে। সো এই হচ্ছে ভিডিও, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং এক্সপেরিমেন্টাল ব্লগটা আন্ডারস্ট্যান্ড আপনাদের হয়েছে যে কেমন আপনাকে GoPro Hero 11 একটা বিল্ট ইন মাইক্রোফোনের সাউন্ড সোর্স দিতে পারে। যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিবেন। আমি ইন জেনারেলি আপনাদের সাথে আসলে প্রতি সপ্তাহে থার্সডেতে এরকম ব্লগ দিব উইদাউট এনি কাইন্ড অফ টাইম ব্রেকিং। যদি কোথাও ট্যুরে না যাই, ট্রাভেলে না যাই, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমার ব্লগ দেখতে চাইলে আমাদের পেজটিও ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।